হ্যালো গাইস, আজকের মিনি ব্লগে সবাইকে ওয়েলকাম। বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে আমার বাড়ির সামনে। অ্যাকচুয়ালি আমি আজকে বাপের বাড়িতে, তো সেখানে বাবার বাড়ির সামনে আমাদের বাড়ির সামনে প্রচুর জল জমে গেছে। আমি বারান্দায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম, নাইকার থেকে আমার পার্সেল আসবে। এসে গেছে নাইকার থেকে, দাদা নিয়ে চলে এসেছে পার্সেলটা। এত বৃষ্টি পড়ছে, খারাপ তো লাগছে, কিন্তু কি করব, ওটা ওনার কাজ। চলে এসেছে পার্সেলটা খুলতে খুব এক্সাইটেড ছিলাম। পরশুদিন রাতে অর্ডার দিয়েছিলাম, কিছু জিনিস ছিল যেগুলো আমি এখন খুলবো, তোমাদের সামনে দেখতেই পারবে। নাইকার পার্সেলটা সবসময় খুব স্পেশাল থাকে এই কারণে, আরও অনেক অ্যাপস আছে, বিউটি অ্যাপস, বাট আই ডোন্ট নো ওয়াই নাইকার পার্সেল খুব স্পেশাল আমার কাছে থাকে। অলওয়েজ খুলতে খুব মজা লাগে।